চলুন জানা যাক আপনাকে মারতে কোন জন্তুর কতটুক সময় লাগবে। সবার প্রথমে কিং কোবরা হলো দুনিয়ার সবথেকে বিষাক্ত সাপের মধ্যে একটি, যার বিষ এতটাই বিষাক্ত যে এর কামড়ে আপনার মৃত্যু অনুমানিক 20 থেকে 25 মিনিটের মধ্যেই হয়ে যাবে। নেক্সট, ইলেকট্রিক ইল হলো এমন একটি মাছ যে মাছ তার শরীর থেকে প্রচুর ইলেকট্রিক তৈরি করতে পারে। যদি ভুলবশত এই মাছটি স্পর্শ করেন তাহলে তার শরীরে থাকা 860 ভোল্ট 20 সেকেন্ডের মধ্যে আপনার জান কেড়ে নিতে পারবে। নেক্সট, গরিলা সাধারণত মানুষের উপর আক্রমণ করে না, কিন্তু যদি কাউকে আক্রমণ করে তবে সে দুনিয়ার যতই শক্তিশালী মানুষ হোক না কেন তাকে মারার জন্য 10 থেকে 15 মিনিট সময়ই যথেষ্ট।